হ্যাভেলস এর এই পাখাগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, এটা লাগবে না। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের চমৎকার কিছু ফ্যানের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে ঘরকে আরো একটু সুন্দর করতে চান, দেখেন অনেক সুন্দর সুন্দর আর ডিজাইনের ফ্যানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ক্রকারিজ পার্কের এই শোরুমে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়ায়, আনন্দ ছন্দ সিনেমা হল আছে, এটা ঠিক বিপরীত পাশেই ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর ফ্যানগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশ তারা কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত জানবো আমাদের সাথে আজকে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? জি আছি আলহামদুলিল্লাহ ভাই। সবাই তো এখন শৌখিন, চাচ্ছে যে মানে বাসায় সুন্দর কিছু ফ্যান লাগানোর জন্য। তো আজকে কি কি ফ্যান দেখাবেন? আজকে আমাদের কাছে যা আছে সবই কিন্তু ডেকোরেটিভ। আচ্ছা, দেখার মতো। আপনি আপনার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে কয়েকটা মডেল আছে, দেখেন এটার মধ্যে একটা সাদা হবে, ওকে, আবার এখানে কিন্তু আপনার ডার্ক চকলেট আছে। আচ্ছা, আবার দেখেন গোল্ডেন কালার আছে এটার মধ্যে, আবার সিলভার কালার আছে ডিজাইনের ক্ষেত্রে। ঠিক আছে, তো আমাদের কাছে মোটামুটি যে ফ্যানগুলো আছে এগুলো আপনার ইন্টেরিয়র কালার এবং ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এগুলো সবই কি আপনার ইন্ডিয়ান? সব ইন্ডিয়ান ফ্যান, হ্যাভেলস এর। আর হ্যাভেলস এর সুবিধা হচ্ছে এগুলো সবই কিন্তু আপনার ইন্ডাকশন মোটর। আচ্ছা, ইন্ডাকশন মোটরের সাউন্ডটা কম হবে, একদমই সাউন্ড হবে না। আচ্ছা আচ্ছা, আপনার এটা মোটরে কোনো সাউন্ড হবে না। দ্বিতীয়ত এগুলো কিন্তু মাত্র 80 ওয়াটে চলবে, মানে ফ্যানগুলো 80 ওয়াটে চলবে, এবং এই ফ্যানগুলো টানা একটানা 72 ঘন্টা রান করবে। আপনি অফ করতে অফ মানে অফ ছাড়া টানা 72 ঘন্টা চালাতে পারবেন। আচ্ছা, এটা ওভারহিটিং হবে না। ঠিক আছে, ওভারহিটিং হবে না। আমরা এটা অফিশিয়ালি ভাবে আপনার কয়েলের জন্য 2 বছর রিপ্লেসমেন্ট দিব এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। আচ্ছা, প্রথম 2 বছরে যদি আপনার ফ্যানের কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব, এবং পরের 10 বছর যে কোনো সমস্যা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমরা এটা ফ্রি সার্ভিস দিব। ফ্রি সার্ভিস জি। আচ্ছা আচ্ছা, আর এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলোই কিন্তু ডোকো প্রিন্ট। এখানে যে প্রিন্টগুলো আছে আপনার এই যে পাখাটা, আমি আরো একটা বিষয় শেয়ার করি, আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো বা আশেপাশে চায়না যে ব্র্যান্ডের ফ্যানগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করেছেন, দেখবেন যে অনেক ফ্যানের কিন্তু 1-2 বছর গেলে কিন্তু এই সাইডের কালারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, রংগুলো উঠে যায়। আর মূল বিষয় হচ্ছে ওইটা ওটার কারণ হচ্ছে ওইটা কিন্তু আপনার মূলত মেটালিক শীট দিয়ে বানানো হয় পাখাগুলো। আচ্ছা, আর হ্যাভেলস এর এই পাখাগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, এটা লাগবে না। তো অ্যালুমিনিয়াম পাখা হওয়ার কারণে এটার মধ্যে আপনার কোটেড করা যে ডোকোটা দেওয়া হয়েছে এই কালারটা কখনোই উঠবে না। আপনার এটা দেখা যাচ্ছে যে ডাস্ট প্রুফ, আপনার ময়লা লাগবে না এটার মধ্যে। আচ্ছা, আপনি বছরকে বছর ব্যবহার করবেন, ওয়াশ করবেন, আবার আগের মতো নতুন চলে আসবে। জি। আচ্ছা আচ্ছা, আজকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর উপরে একটা ডিসকাউন্ট থাকবে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, আমাদের কাছে হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। জি। আচ্ছা আচ্ছা, সর্বপ্রথমে আমি শুরু করব, এটা হচ্ছে হ্যাভেলস এটা গ্লাস। এটার যে মডেলটা আছে এটা হচ্ছে গ্লাস। এটার আমরা হ্যাঁ, এটা 2টা কালার আছে। আমরা কিন্তু এটা কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা। 6500 টাকায় আপনারা এই ফ্যানটা নিতে পারবেন। আচ্ছা, এটাকে বলে হচ্ছে আপনার হোয়াইট, এবং এটা আছে আপনার স্মোকেড ব্রাউন কপার। আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমরা যদি যাই কোন মডেল? এরপরে আপনি দেখতে পাচ্ছেন এই একটা আছে, এটা এন্টিসার হুশ। আচ্ছা, এটা গোল্ড, এটা প্রাইস পড়বে আপনার 6500 টাকা। 6500 টাকা। পাশাপাশি এটারই আরেকটা কালার আছে, এটা হচ্ছে সিলভার। এই যে দেখেন এই ডিজাইনটা সিলভার। এগুলো 56 ইঞ্চি পাখা। এগুলো 56, এটা প্রাইসও পড়বে 6500 টাকা। অ্যালুমিনিয়াম পাখা এগুলো, তাই তো? হ্যাঁ, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। কালারগুলো কি এগুলো ডোকো কালার করা? এগুলো সম্পূর্ণ ডোকো। আচ্ছা, ওকে। তারপরে আছে আপনার এটা স্যার আর্ট, এটা জাস্ট ডিজাইন করা আছে, প্রিন্টিং এর ডিজাইন করা আছে। এটা আছে, এটা হচ্ছে আপনার 48, মানে এটা 1200 mm। এটা প্রাইস দিচ্ছি আমরা 7000 টাকা। 7000 টাকা। জি। এরপরে আরেকটা আছে এন্টিসার আর্টের মধ্যে, দেখেন এটা গোল্ডেন ডিজাইনের। আচ্ছা, এটাকে আপনার মডেলটা বলা হয় ফাউনা, এটা আমরা 7000 এ দিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে। তারপরে আছে আবার আমাদের কাছে এটা রোজ উড। আচ্ছা, রোজ দেখেন, ঠিক আছে, এটা উডেন ডিজাইন, এটা হোয়াইট কালারের মধ্যে, এটারও প্রাইস দিচ্ছি আমরা 7000 টাকা। 7000। তারপরে আছে একুয়া প্যারেল, এটা হোয়াইটের মধ্যে দেখেন গোল্ডেন ডিজাইন আছে, এটাও দিচ্ছি আমরা 7000 এ। আচ্ছা, 7000 এর ভিতরে পাবেন। ওকে। তারপরে আছে আমাদের কাছে এখানে দেখতেই পাচ্ছেন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটা মূলত 3টা কালার। আচ্ছা, এটা ডেকো ক্রিউ ডেকো, এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 5500 টাকা। 3টা কালার, যে কালারই নেন 5500 করে। আচ্ছা আচ্ছা, সারা ঢাকা শহর বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি চায় কেউ হোম ডেলিভারি নেবে, সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে। আচ্ছা আচ্ছা, জি। ওকে, তো মোটামুটি এই ফ্যানগুলোই আপনারা সেল করছেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আবার উষার ব্র্যান্ডের ফ্যান আছে। উষা কেউ যদি চায় অবশ্যই ভিডিও কল দিয়ে উষার এগুলোর দাম কেমন আপনাদের? উষা আর হ্যাভেলস এর প্রাইসের মধ্যে 1-200 টাকা ডিফারেন্স। মডেল বলে দেই, এই একটা ডিজাইন, এটা কালারফুল আর কি। আচ্ছা, এগুলো কি 4 পাখা না 3 পাখা? 3 পাখা। এই একটা কালার,
এই একটা কালার। উষার মডেল আছে আমাদের কাছে টোটাল 5টা। আচ্ছা, 1টা 2টা 3টা 4টা 5টা। পাঁচটা, এগুলো যেটাই নিন 60,000 টাকা দাম পড়বে। 7,000 টাকা দাম পড়বে। আচ্ছা, ঢাকার ভিতরে আপনারা হোম ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা একদম ডাইরেক্ট হোম ডেলিভারি চলে, ঢাকার বাইরেও নিতে পারবেন যদি জেলা পর্যায়ে হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। আপনারা চাইলে কোকারিজ পার্কে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ডেকোরেটিভ ফ্যানগুলো আপনারা কোকারিজ পার্ক থেকে নিতে পারেন।